আমরা আজকে ফাইনালি চলে আসলাম বালুরঘাট নিউ রেল স্টেশনে। হ্যাঁ, যেখানে আরেকটি নতুন স্টেশন বানানো হচ্ছে, যেটি হচ্ছে বালুরঘাট হিলি টু চলে যাচ্ছে গাম দিয়ে চকভিগ্রাম হয়ে শতকণ্ড হয়ে চলে যাবে। তো আমাদের এখন এখানে এইটি মনে হয় এখনও 4 থেকে 5 বছর মনে হয় সময় লেগে যাবে। এটি মনে হচ্ছে রাজধানী এক্সপ্রেস দাঁড়ায় আছে। হ্যাঁ, তো এটা এক্সপ্রেস নাম। তো ফাইনালি এখানে রেল লাইনে বর্তমানে কাজ করানো হচ্ছে, অনেক লোক আসছে এখানে যাওয়ার জন্য। তো এখানে একটি ট্রেন দাঁড়ায় আছে। তো আমরা এখানে দেখতে আসছি কতটুকু কাজ এগিয়েছে। হিলি টু বালুরঘাট প্রায় রেল লাইনের ব্রিজের কাজ এখনো চলছে। হ্যাঁ, তো আমরা এখানে চলে আসলাম দেখার জন্য, আমাদের হ্যান্ডেলগুলো এখানে দাঁত বের করে। তো আমাদের এখন এখানে বর্তমানে স্টেশনে চলে আসি। তো এখানে বর্তমানে অনেক সিমেন্ট রাখানো রয়েছে, যেটা হচ্ছে কাজের জন্য। তো এই ট্রেনটি মনে হয় এখন রাস্তা না হওয়ার কারণে এই ট্রেনটি এখন বর্তমানে বন্ধ রয়েছে। যবে রাস্তা হবে তবে এই ট্রেনটি মনে হয় হিলি টু বালুরঘাট যাওয়া আসা করবে। হ্যাঁ বন্ধুরা।